জানো তো, ঘরটা এখন বড্ড অগোছালো। রক্তিমের ছটা কালো তা মোটে আসে না। পূর্ব দিকের কাঠের জানলাটি আজ ঘুণের শিকার। জানলাটি সম্পূর্ণ খোলা বেজায় দুষ্কর। সর্বশক্তিতে জানলাটি খুলতে গেলে একটা বিশ্রী কিচমিচ শব্দ হয়। ভয়াবহ বিভৎস সে আর্তনাদ। কতই না শতাব্দী গেল, আর কতই না শতাব্দী এলো, তবে পাখির দলের কিচমিচ শব্দ লুপ্ত প্রায়। অথবা হয়তো নিজেই কর্ণপাত করিনি কখনো। বড্ড ফাটল ধরেছে মেঝেতে, আর তার উপরেই পড়ে রয়েছে দেওয়ালের থেকে খসে পড়া বালি রঙের বেশ কিছু ক্ষুদ্র অংশ। দেওয়ালটির দিকে তাকাতেই চোখে পড়ে তাদের মর্মান্তিক অবস্থা। হয়তো শেষ নিঃশ্বাস গুনছে। নতুন করে তোমায় নিয়ে আর কোনো গান বাঁধা হয়নি, তবে অগুন্তি জাল বেঁধেছে মাকড়সারা। গোনা সম্ভব নয়। মহাকাশে যত নক্ষত্র রয়েছে তার চেয়ে অধিক বেশি তিলা পড়েছে টেবিলের উপরে বিছিয়ে রাখা সাদা কাপড়ের অংশটিতে। দ্বীপ্রহরে আকাশের নীলে সবে রঙিন কবিতা লিখতে শুরু করেছিলাম, তবে দুর্ভাগ্যবশত অসম্পূর্ণতার তালিকায় রয়ে গেল আমার নীল আকাশের কবিতা। কালো মেঘে সবটাই গ্রাস করল, মিলিয়ে গেল দিগন্তে আমার না ছুতে পাওয়ার দূরত্বে, আমার নাগালের বাইরে। সেই থেকে পৃষ্ঠাটি খোলা রয়েছে। এক কর ধুলোর সমাধিতে আজ কবিতার ডায়েরিটি। আর সমাধি কেনই বা হবে না, বাতাস যে আমার চৌকাঠও মারায় না। কলমটি দাগ কাটার ক্ষমতা হ্রাস পেয়েছে। পাশাপাশি পড়ে থাকা কলম আর তোমার মিথ্যে প্রতিশ্রুতির গোলাপটি শুকিয়ে গিয়েছে। সংক্ষেপে কলমের কালি ও শুকনো গোলাপ তা মৃত্যু শয্যায় বহুকাল। কখনো কখনো আমার এমনটা মনে হয়, জানি না এটা সত্যি নাকি পাগলামি। হয়তো বড্ড অভিমানী জানলাটি, তাই সে আর তোমায় দেখতে চায় না, কারণ সে জানে আমি কতটা তৃষ্ণার্ত চাতক হয়েছি তোমায় দেখার জন্য। পাখিরা আর আমার কান্না শুনতে চায় না, তাই হয়তো তারা আসে না আর তাদের দ্বন্দ্ব নিয়ে আমার কাছে। জীবনে আলো ফেরাতে শত প্রচেষ্টা করেছে ভোরের রক্তিম, তবে অনাকাঙ্ক্ষিত ব্যর্থতার কারণে হয়তো সে তার আলোর দিক বদলে নিয়েছে। রংচটা দেওয়ালগুলি আমার করুণ আর্তনাদে তাদের ভারসাম্য ধরে রাখতে পারেনি, তাই একে একে হাল ছেড়েছে মেঝের বুকে। হয়েছিলাম আমি চূর্ণ বিচ্ছেদের প্রহরে, আর সেই অনলের উত্তাপে হয়তো সমতল মেঝেতে আজ এত ফাটল। তবে কবিতার ডায়েরিটি নিয়ে আমার কিছু বলার নেই। কোনো এক নিবিড় রাতে মোমবাতির শিখায় পৃষ্ঠা চারটে যাবে পুড়ে। কোনো এক প্রভাতে কলমটি না হয় ফেলবো ছুঁড়ে। আচমকা একদমকা হাওয়ায় ঝরা পাতাদের দেশে শুকনো গোলাপটি যাবে উড়ে। তবে প্রিয়, তুমি ভালো থেকো,
কাউকে নিয়ে তুমিও লিখো তোমার হৃদয়ের সবটা জুড়ে।